আমরা প্রতিনিয়ত বিভিন্ন আকার আকৃতির বিমান দেখে থাকি। যখন কোনো ভিন্ন আকৃতির বিমান দেখি তখন আমরা অবাক হয়ে যাই। আমাদের পৃথিবীতে এমন অনেক বিমান রয়েছে যার আকার এবং ওজন সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। যেমন ক্রিক্রি স্মলেস্ট এয়ারক্রাফট। বন্ধুরা, কেমন হতো যদি আমাদের বাড়িতে মোটরসাইকেলের পাশাপাশি একটি ছোট্ট বিমান থাকতো, যেটাতে করে আমরা আকাশে উড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় পাখির মতো যেতে পারতাম। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। পৃথিবীতে এমনই একটি বিমান রয়েছে যেটা আপনাকে নিয়ে পাখির মতো উড়তে পারবে। ভিডিওতে যেই বিমানটি দেখছেন এটার দাম এবং সাইজ অনেক ছোট। মাত্র একজন যাত্রী নিয়ে বিমানটি উড়তে সক্ষম এবং এটার দাম আমাদের দেশীয় টাকায় মাত্র 1 লক্ষ টাকা। আপনি যদি চান এটাকে কোনো লাইসেন্স ছাড়াই চালাতে পারবেন। বিমানটিতে দুটি ইঞ্জিন বসানো হয়েছে, যার ক্ষমতা 200 সিসি করে 400 সিসি, যার সাহায্যে 200 কিলোমিটার গতিবেগে ছুটতে পারে বিমানটি। নাম্বার 2, বেল X-22। এই ধরনের আকাশযান কেবলমাত্র সায়েন্স ফিকশন সিনেমাগুলোতেই দেখা যায়, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি যে সেই 60-এর দশকে আমেরিকান বিজ্ঞানীরা এই অদ্ভুত বিমানটি তৈরি করেছিল। উদ্দেশ্য ছিল ভার্টিক্যাল টেক অফ বা রানওয়ে ছাড়াই বিমান ল্যান্ড করা। বিমানটি 2 জন পাইলট এবং 6 জন যাত্রী নিয়ে উড়তে পারত। বিমানটির সামনে ও পেছনে মোট 4টি ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল, যেগুলোর সাহায্যে ঘন্টায় 400 কিলোমিটার গতি তুলতে পারত। কিন্তু মার্কিন বিমান বাহিনীর ঘন্টায় 500 কিলোমিটার গতির চাহিদা পূরণ করতে না পারায় এই বিমানটির তৈরির প্রজেক্ট ক্যান্সেল করা হয়। পরবর্তীতে এটার উপর ভিত্তি করে অত্যাধুনিক V-22 অসপ্রে নির্মাণ করা হয়। নাম্বার 3, রক বিমান। এই বিমানটি দেখলে মনে হবে দুটি বিমান একসাথে জুড়ে দেওয়া হয়েছে। মূলত বিমানটি এভাবেই তৈরি করা হয়েছে। মাইক্রোসফটের অন্যতম প্রতিষ্ঠাতা প্রেতপাল অ্যালেনের কোম্পানি স্ট্র্যাটো লঞ্চ এই উড়োজাহাজটি তৈরি করেছে। সাদা এই উড়োজাহাজটির 2টি ডানার দৈর্ঘ্য একটি আমেরিকান ফুটবল মাঠের সমান। বিমানটি চলে 6টি ইঞ্জিনের শক্তিতে। এটির নাম রাখা হয়েছে রক। এই উড়োজাহাজটি তৈরি করা হয়েছে পৃথিবীর কক্ষপথে স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য। ডান পাশের ফিউজেলেসে পাইলট, কো-পাইলট সবাই মিলে বিমান নিয়ন্ত্রণ করে থাকে এবং বাম পাশের ফিউজেলেসে কোনো পাইলট থাকে না। বিমানটি লম্বায় 117 মিটার এবং উচ্চতা 15 মিটার। বিমানটি প্রতি ঘন্টায় 853 কিলোমিটার গতিবেগ নিয়ে উড়তে সক্ষম। নাম্বার 4, এয়ারবাস বেলুগা। বিমানটি দেখতে অদ্ভুত আকৃতির, খানিকটা তিমি মাছের মতো। তিমির মুখের মতোই বিমানটির সামনের দিকে সরু, পেট এবং মাথার দিকটা ফোলা। এটি পৃথিবীর সবচেয়ে বড় বিমানগুলোর একটি। প্রায় 6 তলা বিল্ডিংয়ের উচ্চতা বিশিষ্ট এই এয়ারবাসটি। এই বিমানটি তৈরি করতে 183 মিলিয়ন ইউরো খরচ হয়েছিল। বিমানটি লম্বায় 56 মিটার এবং চওড়া 45 মিটার। এই বিশাল বিমানটির ওজন 86 টন। এই বিমানটির গতিবেগ ঘন্টায় 864 কিলোমিটার। এই বিমানটি দেশ বিদেশে বিভিন্ন ভারী ভারী মালপত্র পরিবহনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। নাম্বার 5, সুপার গুপি। দানবীয় এবং অদ্ভুত আকৃতির এই বিমানটি মহাকাশ সংস্থা নাসা নিয়ন্ত্রণ করে থাকে। 1965 সালে এই বিমানটি প্রথম উড়ানো হয়। এই বিমানটি কার্গো ফ্লাইট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এটি লম্বায় 43 মিটার এবং এই বিশালাকার বিমানটির ওজন প্রায় 44,000 কেজি। এটি প্রতি ঘন্টায় 463 কিলোমিটার বেগে আকাশে উড়তে পারে। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।